আসসালামু আলাইকুম, পোল্ট্রি ফার্ম টেকনিক্সে আপনাদের স্বাগতম। আজকে আমাদের যে ব্রুডিংয়ের কাজ সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো এইখানে হচ্ছে এখন মুরগির খাদ্য বানানো হবে। তো যদিও এর পূর্বে আমরা খাদ্য বানানোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরেও যদি আবারও দেখতে চান তাহলে আমরা ইনশাল্লাহ আবারও ভিডিও তৈরি করে দিব। তো আজকে কয়েকদিনই কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে। এখন বাজে হচ্ছে সময় হচ্ছে 11টা 50, অর্থাৎ দুপুর 11টা 50, প্রায় 12টাই বেজে গেছে। তো তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে কুয়াশা, মনে হচ্ছে যেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এরকম। একেবারে সব ঘরেই কিন্তু তিন স্তর করে লাগানো আছে, অর্থাৎ ভেতরের পর্দা, বাইরের পর্দা এবং পলিথিন। আর এই জায়গাতে ব্রুডিংয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে। যেহেতু শীতকালের ব্রুডিং, তাই প্রস্তুতিটা কিন্তু শীতকাল এটা মাথায় রেখেই নেওয়া হচ্ছে। তো আমরা এই জায়গাটাতে আমাদের একটা আর কি দরজা করা হবে, এজন্য আজকে রাজমিস্ত্রিরা এসছে, তাদেরকে দিয়ে দরজা করে নেওয়া হচ্ছে। এখানে একটা দরজা করা হবে। দরজা করলে ভেতরের সুবিধাটা হচ্ছে এই, যখন কিনা আমরা দেখা যায় যে এই দরজাটা যখন কিনা খোলার পরেই মুরগি বের হতে পারবে না। আমরা খুলে এই জায়গাটা থেকে অবস্থান করে তারপরে এখানে প্রয়োজনে আমরা কিছু পানির পাত্র বা খাবারের বালতি যে কোনো কিছু রাখতে পারবো প্রয়োজন অনুসারে। এতে করে মুরগি বের হওয়ার মতো কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখতে পাচ্ছেন যে ব্রুডিংয়ের যে প্রস্তুতি, তা এই প্রস্তুতি স্বরূপ আমাদের বাচ্চা মানে আমরা তুলব হচ্ছে ইনশাল্লাহ পরশুদিন, অর্থাৎ মঙ্গলবার। আগামীকালকে বাচ্চা নিয়ে আসা হবে, ছাড়া হবে পরশুদিন। তবে আজকে থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন ঘর একেবারে বদ্ধ করে দেওয়া হয়েছে। আর আজকে ফেমিকেশন করা হবে, অর্থাৎ ঘরকে জীবাণুমুক্তকরণ। সেটাও আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। আজকে বিকেলবেলা করা হবে, একটু দেখা যায় যে রোদ ওঠার পর থেকেই। এখন যে পরিস্থিতিটা, একেবারেই ঠান্ডা, বাইরে একেবারে সব কিছুই জমে আছে ঠান্ডায়। সকলেই জানেন যে ঠান্ডা এখন একটু বেশিই লাগছে। তো ভেতর থেকে কিন্তু পলিথিন নামিয়ে দেওয়া আছে, তারপরে আবার তিরপল, জায়গায় জায়গায় তিরপলের কাপড় এরকম নামিয়ে দেওয়া আছে। আর বাইরের পর্দা নামিয়ে দেওয়া আছে, বাইরের পলিথিনও নামিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে ব্রুডিংয়ের প্রস্তুতি স্বরূপ। আর আমরা আরও কিছু ব্রুডিং এর প্রস্তুতি স্বরূপ দেখাচ্ছি, যে বাচ্চা তোলার পূর্বে আপনারা কী ধরনের প্রস্তুতিগুলো নেবেন। বিশেষ করে শীতকালের ক্ষেত্রে এই যে উপরে দেখতে পাচ্ছেন আমাদের যেই বস্তাগুলো ছিল, তুষের বস্তা, তুষের এই বস্তাগুলো কিন্তু উপরের যে ফাঁকাগুলো ছিল, ফাঁকাগুলোকে একেবারেই আটকে দেওয়া হয়েছে তুষের বস্তা দিয়ে। এমনকি শুধু ওই উপরের ফাঁকাগুলোই নয়, এই জায়গাতে যেই ইটের যে ফাঁকাগুলো ছিল, এই ফাঁকাগুলোতেও জায়গায় জায়গায় কিন্তু বস্তা দিয়ে আটকে দেওয়া হয়েছে। এই রুমে একটা দরজা করা হবে, পাশাপাশি ওই রুমে একটা দরজা করা হবে। আর বাহির দিয়ে কিন্তু যত রকমের ফাঁকা আছে উপরের, সব কিছু বন্ধ করে দেওয়ার কাজ চলছে এখন। এই যে দেখতে পাচ্ছেন উপরের যেই বস্তাগুলো রয়েছে, বস্তাগুলো দিয়ে মানে খামারের যাতে কোনো রকমের ফাঁকা অংশ না থাকে, যাতে বাতাস সরাসরি আসতে না পারে, সেই ব্যবস্থাটা করে দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি কিন্তু বাহিরের যে পলিথিনের স্তরটা, সেটা কিন্তু নামিয়ে রাখা হয়েছে। ওই পাশে আমাদের ফাঁকা যে জায়গাগুলো, সেগুলো বন্ধ করছেন আমাদের সুপারভাইজার মঞ্জুরম বাচ্চা আঙ্কেল, আর উপরে আলামিন। বস্তা দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন এই যে ফাঁকা যেই
অংশগুলো আছে সেগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এগুলোই কিন্তু মূলত বোর্ডিং এর পূর্বে প্রস্তুতি স্বরূপ এই কাজগুলোই করতে হবে, যে খামারের চারপাশে যে ফাঁকা অংশগুলো আছে, ফাঁকা অংশগুলো একেবারে টোটালি বন্ধ করে দিতে হবে শীতকালের জন্য, জাস্ট শীতকালের জন্য, গরমকালের জন্য না। দেখতে পাচ্ছেন এভাবেই বস্তা একেবারে ভেতরে দিয়ে উপরের ফাঁকা অংশটা যেটা টিনের নিচে আছে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। পাশাপাশি উপরের ফাঁকাগুলো বন্ধ করলে আরও যে একটি বিশেষ উপকারিতা আছে সেটা হচ্ছে যে বাইরে থেকে কোনো রকমের পাখি যাতে ভেতরে যেতে না পারে, কারণ পাখি থেকেও কিন্তু বিশেষ করে জীবাণু ছড়ায়, অনেক রোগ বা অনেক কিছু ছড়িয়ে যায়। এজন্য বাহির থেকে কিন্তু খামারের মধ্যে যেন পাখি প্রবেশ করতে না পারে, এজন্য কিন্তু ফাঁকাগুলোকে বন্ধ করে রাখতে হয়। বিশেষ করে আমরা ছোটোখাটো যে ফাঁকাগুলোও ছিল একেবারে বন্ধ করে দিচ্ছি হচ্ছে শীতকালের কারণেই। পাশাপাশি ওইটাও কারণ আছে যে শীতকালে কিন্তু বিশেষ করে পাখিরা চায় যে ঘরের মধ্যে প্রবেশ করতে, আবদ্ধ জায়গায় থাকতে। এজন্য দেখতে পাচ্ছেন আলামিন বস্তা দিয়ে দিয়ে একেবারে ভিতরের যে ফাঁকাগুলো ছিল সেগুলোকে বন্ধ করে দিচ্ছে। আর আমাদের এমনিতে কোনো পাখি যাওয়ার মতো স্কোপ নেই, এটা জাস্ট আমরা করছি হচ্ছে ঠান্ডাকে যতটুকু আর কি কন্ট্রোলে নিয়ে আসা যায় ইনশাল্লাহ, সেটার জন্যই উপরের যে ফাঁকাগুলো আছে এই সব ফাঁকাগুলো বন্ধ করে দেওয়া হবে। আর আজকে বিকেলবেলায় হচ্ছে ফেমিগেশন করা হবে ইনশাল্লাহ। তো আমরা আপনাদের সঙ্গে আবার ফেমিগেশনের যে ভিডিওটি আছে সেটাও ইনশাল্লাহ শেয়ার করব। আর ফেমিগেশন মানেই কিন্তু এই বাচ্চু চাচ্চুর দৌড় দেয়া, ফেমিগেশনের জাস্ট সব রেডি করে দৌড়ে চলে যাওয়া। তো এভাবে করে কিন্তু একেবারে খামারের চারপাশ, বিশেষ করে যেটাতে এখন বোর্ডিং করছি, মানে বোর্ডিং করবো ইনশাল্লাহ, সেটার কিন্তু একেবারে চারপাশ আটকে দেওয়া হবে এভাবে করেই, একেবারে চারপাশে বস্তা দিয়ে আটকে দেওয়া হবে। তো জাস্ট আপনারা বোর্ডিং করার পূর্বে এই সতর্কতাগুলোকে অবলম্বন করবেন যাতে করে মুরগির ঠান্ডাজনিত সমস্যা না হয়। ঠান্ডা থেকে কিন্তু নিউমোনিয়া আরও বিশেষ বিশেষ রোগ হয়ে যায়। এতে করে কিন্তু দেখা যায় যে বাচ্চা তোলার পরেই বাচ্চা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডাজনিত কারণেই বেশি মারা যায়, মানে বোর্ডিং অবস্থায়। তারপর আবার আপনার দেখা যায় যে পাইলিং হয়, পাইলিং বলতে এক জায়গায় জড়ো হয়ে যায় কিন্তু এই ঠান্ডার কারণেই। যখনই বাচ্চার বেশি ঠান্ডা লাগবে তখনই এক জায়গায় জড়ো হয়ে যাবে, আর বাচ্চা এক জায়গায় জড়ো হয়ে গেলেই কিন্তু বাচ্চার আপনার মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে। এজন্য এই সমস্ত বিষয়গুলিতে সতর্ক থাকতে হবে যাতে ভেতরে কোনো রকমের ঠান্ডা প্রবেশ করতে না পারে, বাচ্চা যেন এক জায়গায় জড়ো হয়ে না যায়। আর পাশাপাশি হোবার তো রাখতেই হবে, সেগুলো আমরা আপনাদের সঙ্গে আরও বিস্তারিত শেয়ার করবো ইনশাল্লাহ। আর যদি পারা যায় তাহলে 200 ওয়াটের বাতি দিতে হবে চারটা, মানে যেই চারটা আপনার হোবার থাকবে বা যেই কটা হোবারই আপনার প্রয়োজন হয় সেটা হোবার প্রতি আপনার বাল্ব এক একটাতে করে প্রায় 4টা করে দিতে হবে 200 ওয়াটের। তবে যদি 200 ওয়াটের নাও পারেন অন্তত পক্ষে 2টাতে অন্তত 200 ওয়াটের দেওয়ার চেষ্টা করতেই হবে যাতে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে হোবারের মধ্যে। আর পাশাপাশি কিন্তু ঠান্ডা প্রবেশ করতে দেওয়াই যাবে না। বাচ্চার বেশিরভাগ যে মৃত্যুর হারটা হয় সেটাই কিন্তু এক জায়গাতে জড়ো হয়ে মৃত্যুটা বেড়ে যায়। এটার মূল কারণই হচ্ছে যে বাচ্চার ঠান্ডা অনুভব হওয়া। এজন্য এক জায়গাতে জড়ো হয়ে তারা চায় শরীরের তাপমাত্রাটা বৃদ্ধি করতে, আর এ কারণেই কিন্তু বিশেষ করে দেখা যায় যে মৃত্যুটা ঘটে। তো বোর্ডিং করার পূর্বে অবশ্যই এই সমস্ত বিষয়গুলোতে বিশেষ করে নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে। তো আমরা আবার ইনশাল্লাহ আপনাদের সঙ্গে ফেমিগেশনের ভিডিও শেয়ার করব আগামী ভিডিওতে। আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন ইনশাল্লাহ, মুরগির পালন সম্পর্কিত, খামার সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন কমেন্টসের মাধ্যমে, অথবা বোর্ডিং সম্পর্কিত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।